জাস্ট গতকালই ছিল আমাদের বেঙ্গলি ব্যাচ থেকে একটা দুর্দান্ত পিকনিক, আর ঠিক সেই উদ্দেশ্যে সকাল সকাল আমি রেডি হয়ে আমাদের গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য বেরিয়ে পড়লাম। এই যে ইনি হলেন আমাদের প্রিয় স্যার, যার উদ্যোগে আজকে পিকনিকের এই এত সুন্দর আয়োজনটা হয়েছে। যার সঙ্গে সঙ্গে আমরা সবাই প্রায় একই সঙ্গে জলখাবার খেতে বসে। প্রথমেই ছিল লুচি, যার সাথে ছিল আলুর দম। আর লুচি আলুর দমের কম্বিনেশনটা যেমন দারুণ, খেতেও হয়েছিল দুর্দান্ত। আর শেষে ছিল একটা করে নলেন গুড়ের রসগোল্লা। খাওয়া দাওয়ার পরে আমরা সবাই বসে গেছিলাম ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলতে। আর ওখানে ঠিক কি বা কতটা জঘন্য প্রশ্ন করা হয়েছিল সেসব না হয় নাইবা বললাম। যাই হোক, তারপরে আমরা সবাই বেরিয়ে পড়লাম আরএমসি ফিল্ডে যাওয়ার জন্য। জানি দেখে মনে হচ্ছে যেন কোনো রহস্য উদ্ঘাটনের জন্য যাচ্ছি। আর একে দেখে তোমাদের ছোটবেলার পটল কুমার গানওয়ালা বলেও মনে হতে পারে। স্টেডিয়াম থেকে একটু ভেতরে জায়গাটা ছিল ভীষণ সুন্দর, তবে ছবি তোলার জন্য সোহম আমাদের এতটাই ভিতরে নিয়ে গিয়েছিল যে আমরা সবাই মজা মেরে বলছিলাম अगर हम लोग मर जाए तो हमारे मृत्यु के लिए सोहम दायी है। যাই হোক, অবশেষে সর্ষে খেতে পৌঁছাতে আমরা সবাই প্রচুর ছবি তুলেছি। আর মৈনাক ছিল সেদিন আমাদের সবার ক্যামেরাম্যান। ছবি বগেরা তোলা হয়ে যাওয়ার পর সর্ষে ক্ষেত থেকে বেরিয়ে দেখি সবাই ছাগল ছানা নিয়ে পাগলামো করছে। লাগছে সবার দারুণ লাগছে। লিডার আসাম কেমন লাগছে? কি মাংস কার কপি জপিস দেবে। যাই হোক, তারপরে আমরা ফিরে চলে আসি আমাদের পিকনিক প্লেসে। আর ফিরে আসার সাথে সাথে আমাদের দিয়ে দেওয়া হয় কফি, আর শুরু হয়ে যায় সেদিনকার কুইজ কম্পিটিশন। কুইজটা হয়েছিল ক্লাস 11 এর সাথে 9, 10 এর একদম হাড্ডাহাড্ডি টক্কর, আর রেজাল্ট হলো ড্র। আচ্ছা, তোমরা কি ধাঁধার উত্তর দিতে পারবে? আকাশের মেঘ ডাকে বৃষ্টির শেষে কি থাকে বলো তো দেখি। কম্পিটিশন শেষ হওয়ার পরে আমরা সবাই বসে যাই খেতে। লাঞ্চের মেনুতে প্রথমে ছিল ফ্রাইড রাইস, তার সাথে ছিল চিলি চিকেন। এছাড়া ছিল গরম গরম বেগনি। আর ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা খেতে এতটাই সুন্দর হয়েছিল যে আমি প্রায় 3 বার চিলি চিকেন নিয়ে নিয়েছি। শেষ পাতে ছিল চাটনি, পাঁপড় আর একটা করে আইসক্রিম। তারপর বেশ কিছুক্ষণ কিন্তু আমাদের সঙ্গীত চর্চাও হয়েছে। তারপর একজনে ধরে বেঁধে বিয়ে দেওয়ার পরে আমরা চলে এসেছি বাড়ি। আজ বসন্তের গায়ে হলুদ, কাল বসন্তের বিয়ে গো।